সুন্দর বরফ পড়ছে আমাদের এখন, স্নোফলস যাকে বলে। গ্লাভসের উপর ভরে গেছে। তারপর ইয়ো ইয়ো কপালে তোর তো সোনায় সোহাগা। ইয়ো ইয়ো সাইড তুল, এই সাইড তুল। তোরটা আমাকে দে। এটার উপর ইয়ে করা যাবে না, বেশি ফোন করলে অসুবিধা আছে। এটা ধর, পালগুলো নে, পালগুলো নে। पूरा बर्फबारी हो रहा है फुल फोर्स में। ये हमारा चाचा है, চাচা হে बर्फबारी के सामने। এখানটা দাঁড়া, বরফগুলো একটু দেখাই। বাইরে একটু জমছে, গায়ে জমছে। গায়ে জমছে তো, ঠান্ডা লেগে যাবে তো, জল জল হয়ে যাচ্ছে। এদিকে এদিকে পাহাড়টা পড়ে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কতটা করে জমেছে। বিউটিফুল বিউটিফুল। একটু বেশি করে চল, একটা ছবি তুলে চল। বন্ধু